বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ফ্রিজ পরিষ্কার রাখার ও দুর্গন্ধ মুক্ত রাখার সঠিক পদ্ধতি। আশা করছি আজকের এই ভিডিও দেখে তোমরা অনেকটাই উপকৃত হবে, তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখো। প্রথমেই বলি, ফ্রিজ পরিষ্কার করার সময় কিন্তু ফ্রিজের প্লাগটা খুলে রাখবে। এরপর একটা পরিষ্কার কাপড় দিয়ে ফ্রিজটাকে মুছে তারপর যে মিশ্রণটি আমরা তৈরি করেছি সেই মিশ্রণটি ভালো করে হাত দিয়ে ফ্রিজের ভেতরে চারিদিকে মাখিয়ে নেবে। তারপর একটি সুতির কাপড় দিয়ে সেই কাপড়টি, এই যে সুতির কাপড় দেখতে পাচ্ছ, এই কাপড়টা কিন্তু সুতির হতে হবে। সেই সুতির কাপড়টা দিয়ে ভালো করে যেখানে যেখানে তোমরা মিশ্রণটি লাগিয়েছিলে ঠিক সেখানে ভালো করে ঘষে পরিষ্কার করে নেবে। তখনই তোমরা বুঝতে পারবে যে তোমাদের যে সমস্ত তেল চিটচিটে বা যা কিছু ছিল সব কিন্তু সেই সুতির কাপড়ের মধ্যে উঠে চলে এসছে। তো তারপরে ভালো করে পুরো ফ্রিজের ভেতরের সমস্ত অংশ ভালো করে মুছে নেবে। তারপর ফ্রিজের বাইরের দিকটা তোমরা কলিন দিয়ে মুছে নিতে পারো, কারণ যদি কিচেনের মধ্যে থাকলে পুরো বাইরেটা তেল চিটচিট করে, তো কলিন দিয়ে মুছলেও কিন্তু ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। এরপর দেখবে ফ্রিজটা একদম নতুনের মতো চকচক করছে। আর এরপর কিছু পাতিলেবুর টুকরো নিয়ে ফ্রিজের ভেতরে তোমরা রেখে দিতে পারো। এর ফলে কি হয়, ফ্রিজের ভেতরে পাতিলেবুর টুকরো রেখে দিলে না, ফ্রিজের ভেতরে যে দুর্গন্ধ, তোমরা পরিষ্কার তো করে নিলে, তারপর যে দুর্গন্ধটা থাকে সেইটা কিন্তু একেবারে কেটে যায়। তারপর কিছুক্ষণ পর ভালো করে যে ফ্রিজের যে পাতিলেবুগুলো যে রেখেছিলে তার কিছুক্ষণ প্রায় 2 ঘন্টা রেখে দেওয়ার পর কিন্তু তোমরা ফ্রিজটাকে চালু করবে। তারপর দেখবে, চালু করার পর দেখবে তোমাদের ফ্রিজের ভেতরে যে দুর্গন্ধটা একদম কেটে গেছে। এরপর আসি মিশ্রণের ব্যাপারে। একটি বাটিতে 2 চামচ পরিমাণ ভিনিগার দিয়ে তার সঙ্গে 2 চামচ পরিমাণ জল মিশিয়ে এবং তার সঙ্গে কিছুটা পরিমাণ লেবুর রস মিশিয়ে বানিয়ে ফেলতে হবে এই মিশ্রণ। আর এই মিশ্রণটা যে কেমন কাজ করে সেটা তো তোমরা নিজের চোখেই দেখতে পেলে। তো চলো, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং সবশেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো, আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।